আমার নাম যতীন্দ্র দাস, আমি বারাসাত মডার্ন কম্পিউটার থেকে এই কম্পিউটার কিনলাম। মোটামুটি ঠিকঠাকই আমার যে এক্সপেকটেশন ছিল আমি তার মধ্যে ভালো পেয়ে গেছি। হ্যাঁ, যে কম্পিউটার কনফিগারেশন আমি i5 এর কম্পিউটার নিয়েছি, তো আর বাকি ইউপিএস নিয়েছি আর মনিটর নিয়েছি 19 ইঞ্চি। ব্যাক পেয়েছি আর একটা মাউস প্যাড আর কুপন পেয়েছি। যে কুপনটা হলো ভ্যালিডিটি হবে লটারিতে আউটড্রতে যদি হয় তাহলে একটা প্রিন্টার পাওয়ার সম্ভাবনা আছে। আমি তো এক্সাইটেড যদি পাই।